আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বলছি আমি মোহাম্মদ সালাউদ্দিন। আজকে আপনাদের সামনে একটি ঐতিহ্যপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, গ্রাম বাংলার কৃষি নিয়ে। বাংলার প্রাণ হলো তার গ্রাম, আর গ্রামের প্রাণ কৃষি। একসময়ের সুবর্ণ ফসলের দেশ, যার পরিচয় সোনার বাংলা। তার মূলে ছিল কৃষি। কৃষি শুধু খাদ্য উৎপাদনের মাধ্যম নয়, এটি সংস্কৃতি, জীবনযাত্রা ও অর্থনীতির ভিত্তি। আজ আমরা জানব গ্রাম বাংলার কৃষি ঐতিহ্য, তার পরিবর্তন এবং এর গুরুত্ব। বাঙালি জাতির সাথে কৃষির সম্পর্ক হাজার বছরের। প্রাচীনকালে বাংলার উর্বর মাটি আর অসংখ্য নদীর কারণে কৃষি ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ পেশা। ধান, পাট, গম, ডালসহ নানা ধরনের ফসল উৎপাদন হতো। বাংলার কৃষি এত সমৃদ্ধ ছিল যে ইউরোপিয়ান ব্যবসায়ীরা এখানে আসতো পাট ও চাল নিতে। বাংলার কৃষি ঋতুভিত্তিক। ষড়ঋতুর এই দেশে প্রতিটি ঋতু কৃষিকে প্রভাবিত করে। বসন্ত, গ্রীষ্ম বোরো ধানের সময়, বর্ষা আমন ধানের চাষ শুরু হয়, নদী, খাল, বিল পূর্ণ হয়ে মাছ চাষও জমে ওঠে। শরৎ ও হেমন্ত ধান কাটার উৎসব লেগে যায়। তখন গ্রাম বাংলার মাঠ জুড়ে কৃষকের কর্মব্যস্ততা। শীত, সরিষা, গম, ডালসহ নানা ফসলের মৌসুম। শীতকালীন সবজি চাষও হয় এই সময়। প্রাচীনকালে গরুর লাঙ্গল দিয়ে জমি চাষ হতো। কৃষক দল বেঁধে মাঠে কাজ করত, জমিতে ধানের চারা রোপণ করত, পানির জন্য নির্ভর করত নদী, খাল ও বৃষ্টির উপর। ধান কাটার পর কৃষকেরা আনন্দে নতুন ধানের পিঠা বানাতো, চাল ভাজত আর চলত নবান্ন উৎসব। আজকাল আধুনিক যন্ত্রপাতির ব্যবহার হচ্ছে, যেমন ট্রাক্টর, হারভেস্টার, সেচ পাম্প। রাসায়নিক সার ও কীটনাশকের ব্যবহার বেড়েছে, তবে প্রাকৃতিক কৃষির গুরুত্ব আবার বাড়ছে। বাংলার লোকজ সংস্কৃতি কৃষি নির্ভর। ফলব হাওয়া, বর্ষায় মাছ ধরার ঐতিহ্যবাহী পদ্ধতি, নবান্ন উৎসব, নতুন ধান ঘরে তোলার আনন্দে পিঠা পায়েসের উৎসব, গরুর ঘাড়ি ও ডেকি একসময় গ্রাম বাংলার প্রতিচ্ছবি। বর্তমানে কৃষকরা নানান সমস্যায় রয়েছে। জলবায়ু পরিবর্তন, জমির সংকট, ফসলের ন্যায্য মূল্য না পাওয়া। তবে আধুনিক কৃষি, জৈব চাষ এবং টেকসই কৃষি ব্যবস্থাপনার মাধ্যমে এই চ্যালেঞ্জ মোকাবেলা করা সম্ভব। বাংলার কৃষি শুধু খাদ্য উৎপাদনের মাধ্যমে নয়, এটি ঐতিহ্যের ধারক ও বাহক। আমরা যদি আমাদের কৃষি ঐতিহ্য রক্ষা করি, আধুনিক প্রযুক্তির সাথে ঐতিহ্য মিশিয়ে টেকসই কৃষি নিশ্চিত করি, তাহলে আমাদের গ্রাম বাংলা আরও সমৃদ্ধ হবে, কৃষকের জীবন সুন্দর হবে, আর সোনার বাংলা আবার জেগে উঠবে। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।